আমরা যখন ফোন করি বা ফোন আসে, আমাদের ফোনে যে ফোন নম্বরের আগে +91 আসে আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে। এটি যদি আমেরিকায় দেখা যায় তাহলে সেই মোবাইল নাম্বারের আগে কিন্তু +1 আসে। কখনো ভেবে দেখেছেন এই +91 নম্বরটাই আসে কেন ভারতের ক্ষেত্রে, অন্য কোনো নাম্বার আসে না? বা আমেরিকার ক্ষেত্রে কেনই বা +1 দিয়ে আসে? এই নম্বরগুলোই কিন্তু একটা ক্রমানুসারে তৈরি করা হয়েছে একটি আন্তর্জাতিক সংস্থার দ্বারা, আর সেই সংস্থার নাম হলো ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন ইউনিয়ন বা সংক্ষেপে ITU। এই টেলিকমিউনিকেশন ইউনিয়ন গোটা পৃথিবীর সমস্ত দেশকে মোট 9টি জোনে ভাগ করেছে। প্রতিটি জোনকে একটি করে প্রেফিক্স বা নম্বর দিয়ে দেওয়া হয়েছে। প্রথম জোন আছে NANP, নর্থ আমেরিকান নাম্বারিং প্ল্যান। এদের ফোন নাম্বারের শুরুতে +1 দিয়েই হয়। এর মধ্যে USA, কানাডা, আলাস্কা এই সমস্ত দেশগুলি আসে। দ্বিতীয় দেশগুলি হচ্ছে আফ্রিকান কন্টিনেন্ট, অর্থাৎ আফ্রিকার মহাদেশের মধ্যে যে সমস্ত দেশগুলি আছে তাদের ফোন নাম্বার +2 দিয়ে শুরু হয়, যেরকম উগান্ডা, নাইজেরিয়া, কেনিয়া। তৃতীয় এবং চতুর্থ যে সমস্ত দেশগুলি হলো ইউরোপের, জার্মানি, UK, এদের নাম্বার আবার 4 দিয়ে শুরু হয়। এছাড়া পরবর্তী হচ্ছে উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার কিছু দেশ, যেটা +5 দিয়ে শুরু হয়। এর মধ্যে ব্রাজিল, আর্জেন্টিনা, চিলি এই সমস্ত দেশগুলি আছে। 6 নম্বর জোন হচ্ছে সাউথ এশিয়ান দেশগুলি ও ওসিয়ানিয়া। এদের নাম্বারগুলো কিন্তু +6 দিয়ে শুরু হয়। তার মধ্যে অস্ট্রেলিয়া, ভিয়েতনাম, লাওস, কম্বোডিয়া এই সমস্ত দেশগুলি আছে। আর 7 নম্বরে আছে সোভিয়েত ইউনিয়নের দেশ, রাশিয়া, কাজাখস্তান, উজবেকিস্তান এই সমস্ত দেশগুলির ফোন নাম্বার কিন্তু +7 দিয়ে শুরু হয়। অষ্টম বিভাগে আছে পূর্ব এশিয়ার দেশগুলি, যাদের নাম্বার +8 দিয়ে শুরু হয়, যেরকম জাপান, হংকং, কোরিয়া এই সমস্ত দেশগুলি। আর সর্বশেষে হচ্ছে দক্ষিণ এশিয়া ও মধ্যপ্রাচ্যের দেশগুলি, যার মধ্যে আমাদের দেশ ভারতবর্ষ আছে। তাদের নাম্বার কিন্তু +9 দিয়ে শুরু হয়। যদিও সারা বিশ্বের যদি মানচিত্র দেখা হয় তাহলে ITUর হিসাবে কোন জোনে কোন ডায়ালিং কোড ব্যবহার করা হয় সেটা আপনি খুব সহজেই বুঝতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।